কিরে ভাই কি করিস? বসে আছি দেখো তো এভাবে কেন বসে আছিস ভাই? তুমি আসবে বলে আচ্ছা তোর মন খারাপ কেন? একা একেলা মন আরে ভাই আমি থাকতে তুই একা কিভাবে? তুই কে আমার আমি কে মানে? আমাকে তুই ভুলে গেলি? না রে না ভাই তুই কি তোর লাইফে ভালোভাবে বাঁচতে চাস না? বেঁচে থেকে লাভ কি বল বেঁচে থেকে লাভ কি মানে? মরে গিয়ে তুই কি করবি? তারা হয়ে চলে যাব হ্যাঁ আরো? পাখি হয়ে ধরা দেব ভাই তুই চেষ্টাটা কি করছিস বলতো? তাকে আটকে রাখার চেষ্টা ভাই দেখ যে চলে গেছে তার কথা ভেবে আর নিজের সময় নষ্ট করিস না, মুভ অন কর। না রে না না মানে এভাবে তুই আর কতদিন থাকবি ভাই? জানি না যাব কদ্দূরে এখনো ভাই আমি তোকে ভালো মতন বলছি তুই ওকে ভুলে যা, আমি ওর চেয়ে আরো অনেক ভালো মেয়ে তোকে এনে দেবো। লাগে না তাহলে এভাবেই থাক শালা।